জাপানে 2 সপ্তাহ ধরে বিরল ও ভারী তুষারপাতে অন্তত 30 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন 91 বছর বয়সী একজন বৃদ্ধা, যাকে 3 মিটার উঁচু তুষার স্তূপের নিচে পাওয়া গেছে। আওমরি অঞ্চলের দুর্গম এলাকাগুলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত। 3 কিলোমিটার উঁচু তুষার স্তূপের নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করেছেন জিন নামে বৃদ্ধা। স্থানীয় পুলিশ ধারণা করছে বাড়ির ছাদ থেকে তুষারে পড়ে তার শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী সানাই তাকাইচি আজ সকালে জরুরি মন্ত্রিসভা বৈঠকে অংশ নিয়ে তুষারপাতে দুর্ঘটনা ও মৃত্যুর ঝুঁকি কমানোর জন্য সর্বোচ্চ প্রস্তুতি নির্দেশ দিয়েছেন। স্থানীয় গভর্নর সোইচিরো মিয়াশিতা জানান, তারা জাপানি সামরিক বাহিনীকে ত্রাণ ও উদ্ধার কাজের জন্য সহায়তা করতে অনুরোধ করেছেন। রাস্তাঘাট ও বাড়িঘর থেকে তুষার সরানোতে উদ্ধারকর্মীরা এখনও হিমশিম খাচ্ছেন। ছাদ ধসে পড়া এবং তুষারের ভারে ভবন ধসের ঝুঁকি এখনও কাটেনি। ভারী তুষারপাতে মৃত্যু ও অব্যাহত বিপর্যয় জাপানের নাগরিকদের জীবনকে সংকটাপন্ন করে তুলেছে। তুষারপাতজনিত এই বিপর্যয় সাগরের উপকূলীয় এলাকায় স্বাভাবিকের দ্বিগুণেরও বেশি মাত্রায় ঘটেছে। স্থানীয় প্রশাসন এবং সামরিক বাহিনী দ্রুত ত্রাণ বিতরণ ও নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর রয়েছে।